মানবতার জয়গানে রমনার বটমূলে বরণ করা হল বাংলার নতুন বছর চোদ্দশো প্রতি বছরের মতো এবারও নতুন বছরকে স্বাগত জানাতে সূর্য ওঠার আগে প্রস্তুত হন ছায়ানটের শিল্পীরা তারা জানান বাঙালির প্রাণের এই উৎসব বরণের নানান কথা এদিকে আধার কাটিয়ে আলোতে যাওয়ার প্রত্যয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সামনে থেকে বের হয় মঙ্গল শোভাযাত্রা এ সময় বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে উঠি পুরো এলাকা বিস্তারিত আউলাদ বাবলুর প্রতিবেদনে ঢাকঢোলের বাদ্য বাজছে শিশু থেকে বৃদ্ধ নানা বয়সের মানুষ নাচছে কারো মাথায় পহেলা বৈশাখ লেখা ব্যান্ড কারো মাথায় ফুলের মালা রাজধানীতে পহেলা বৈশাখের উৎসবের অন্যতম আকর্ষণ এই মঙ্গল শোভাযাত্রা আমরা তো তিমির বিনাশী এমন স্লোগানই সকাল সোয়া নয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শুরু করে শিশু পার্কের মোড় ঘুরে এসে শেষ হয় বর্ণাঢ্য এই শোভাযাত্রা এদিকে ভোরের আলো ফুটে উঠলে নতুন দিনের নতুন প্রভাতের সেই আলোকেই আহ্বান জানানো হয় বাসির আগে রমনার বটমূলে ঠিক ছয়টায় শুরু হয় বর্ষবরণের এই সুরের মাধুরী যখন সূর্য পুরোপুরি স্পষ্ট রমনার বটমূলে যেন প্রথম প্রভাতের পরিপূর্ণ আলো পেলেন বাংলা নববর্ষকে বরণ করতে আসা হাজারো বাঙালি প্রাণের বর্ণ নির্বিশেষে সবার আসলে এটা পালন করতে হবে এটা তো বাংলা বাঙালি নববর্ষ আমরা সবাই আসছি আনন্দ করার জন্য একসাথে আমাদের আগামী বছরটা জন্য ভালো হয় সবাই দোয়া করবেন বেলা যত গড়িয়েছে বেড়েছে দিনের উত্তাপ তাই অনেকেই ঘুরতে এসে গরমে হাঁসফাঁস তবুও বর্ষবরণে বাঙালি যেন মোটেই ক্লান্ত নয় সপরিবারে নানান পেশার অনেকে এসেছেন ঘুরতে এসে বড়দের পাশাপাশি অনুভূতি জানিয়েছেন ছোট্ট সোনামণিরাও দেখেন কাঠফাটা রোদের মধ্যে আমরা এনজয় করছি তাও বাচ্চাদেরকে নিয়ে অনেক ভালো লাগছে একদিক দিয়ে সরকারি দায়িত্ব পালন করতেছি পাশাপাশি পরিবারকেও সমাজ দিতে পারতেছি বাংলা প্রবাদ আছে যে রদ দেখার কলা বেচা দুইটাই একসঙ্গে হচ্ছে খুবই অস্থির গরম গরমের মধ্যে সবাই অসম্ভব অসম্ভব দুর্বল হয়ে গেছে ঘুরতে গুটতে একদম শেষ নববর্ষে নবীন আলোয় নবীন আশায় নবজীবন লাভ করে সবাই যেন স্বাভাবিকতায় ফিরি এমন সম্প্রীতির সাধনায় নিজেদের নিমগ্ন করি এই হোক প্রতিজ্ঞা শুভ নববর্ষ বাবলু গ্লোবাল টেলিভিশন ঢাকা